ব্যাপক ঠান্ডা লেগেছে, প্রচুর কোল্ড অ্যান্ড কাফ, গলা দিয়ে প্রচুর কফ আসতেছে, কাশি হচ্ছে এবং নাক দিয়ে অঝরে পানি ঝরছে। এদিকে রোজা, সারাদিনে তেমন কিছু টোটকা খেতেও পারছি না বা মেডিসিনও নিতে পারছি না, যার কারণে এখন একটু এই যে গরম পানি, আদা দিয়ে গরম পানি করে এটার ভিতরে মধু মিক্স করে নিলাম। এটা এখন খাবো। এটা পান করলে ঠান্ডা অনেকটা কমে এবং এটা অনেক হেলদি একটা ড্রিঙ্কস। কোল্ড অ্যান্ড কাফের জন্য খুবই ভালো, ঠান্ডা কাশির জন্য। আদার রস, মধু তো অ্যান্টিবায়োটিক ক্ষমতা সম্পন্ন, ইউ নো দ্যাট। আর এটার ভিতরে লবণ দিয়ে দিয়েছি যাতে খুশখুশি কাশি